বাগেরহাটের বিসিক শিল্পনগরীতে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব কাঠের বেবি ব্যালেন্স বাইক। সৃষ্টি হচ্ছে নতুন বাজার ও কর্মসংস্থান। ইউরোপে রপ্তানি করে আসছে বৈদেশিক মুদ্রা। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আরও এক ধাপ এগিয়ে যাওয়া সম্ভব বলে জানান উদ্যোক্তা। 2023 সালের প্রথম দিকে বাগেরহাট বিসিক শিল্পনগরীর ন্যাচারাল ফাইবার নামের প্রতিষ্ঠানের উদ্যোক্তা মোস্তাফিজ আহমেদ ইউরোপের গ্রিস ও বেলজিয়াম থেকে 3 লাখ বেবি ব্যালেন্স বাইকের অর্ডার পান। এরপর থেকে পরিবেশ বান্ধব বেবি ব্যালেন্স বাইক তৈরির উদ্যোগ নেন তিনি। ন্যাচারাল ফাইবার নামের প্রতিষ্ঠানে স্থানীয়ভাবে সংগ্রহ করা কাঠ দিয়ে এসব বাইক তৈরি করা হচ্ছে। কারখানায় বাইক তৈরিতে ব্যস্ত সময় পার করছেন নারী ও পুরুষ শ্রমিকরা। কেউ তৈরি করছেন চাকা, কেউ তৈরি করছেন হ্যান্ডেল, আবার কেউ তৈরি করছেন সাইকেলের ফ্রেম। সবশেষে শ্রমিকদের নিপুণ হাতে কাঠের বাইকে নানান রঙও পালিশ করা হচ্ছে। গেল 6 মাস ধরে এই কাজে নিয়োজিত রয়েছেন প্রায় অর্ধশত শ্রমিক। প্রতিদিন এই কারখানায় তৈরি করা হচ্ছে প্রায় 30টি বাইক। এসব বাইক যাচ্ছে ইউরোপের গ্রিস ও বেলজিয়ামের মতো রাষ্ট্রে। কারখানায় এই বাইক তৈরি কাজে 30 জন শ্রমিকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আসছে বৈদেশিক মুদ্রা। প্রথমবারের মতো নিজের দেশের পণ্য ইউরোপের বাজারে রপ্তানিতে সম্পৃক্ত থাকতে পেরে খুশি শ্রমিকরা। গত বছরে প্রায় 20,000 বেবি ব্যালেন্স বাইক রপ্তানি করেছে ন্যাচারাল ফাইবার নামের প্রতিষ্ঠানটি।